সুপ্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে চমৎকার একটি সিঙ্গারা রেসিপি শেয়ার করছি। আর এটা খেতে কিন্তু একেবারে দোকানের মতো। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এটা বানানোর জন্য যা যা লাগবে, আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি এবং আনুমানিক অল্প অল্প করে তেল দিয়ে এবং পানি দিয়ে এই ডোটাকে ঠিকমতো বানিয়ে নিতে হবে। যদি আপনি এটা ঠিকমতো বানাতে না পারেন তাহলে কিন্তু সিঙ্গারাটা ভালো করে হবে না। এই জন্য এটার মধ্যে আমি এবং পরিমাণ মতো একটু কালিজিরা এবং একটু লবণ দিয়ে দিয়েছি। তো এটার মধ্যে তেল দিবেন, পানি দিবেন এবং কালিজিরা এবং লবণ। যখন এগুলো দেওয়া হবে তখন আস্তে আস্তে এটা আপনি একটু শক্ত আকারের তৈরি করে নেবেন, কেননা এটা যখন ঢেকে রাখা হবে তখন এটা কিন্তু অনেকক্ষণ পরে আবার নরম হয়ে যাবে। এই জন্য এটাকে একটু শক্ত করেই ডোটা তৈরি করে নিতে হবে, আস্তে আস্তে পানি দিয়ে পরিমাণ মতো। তো আমরা ডোটা তৈরি করে নিয়েছি, দেখুন কতটুকু শক্ত। তারপর এটাকে আমরা রেস্টে রেখে দিচ্ছি আধা ঘন্টার মতো, কেননা যখন আপনি রেস্টে রেখে দিবেন তখন কিন্তু এটা নরম হয়ে ফুলে উঠবে। তো দেখুন, আমরা একটা কাগজ দিয়ে অথবা সাধারণ কোনো কিছু দিয়ে আমরা এটাকে ঢেকে রেখে দিলাম। তো অপর দিকে আমরা সিঙ্গারার ভিতর যেই আলুটা তৈরি করতে হয় সেই আলুর তৈরি করার জন্য আমরা এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ নিয়েছি এবং অল্প পরিমাণের তেল দিয়ে পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তারপর এখানে কিছু বাটা মেশাতে হবে। তো সকলের কাছে স্পষ্ট পরিমাণ বোঝানোর জন্য আমি ভেঙে ভেঙে বলে দিচ্ছি। এখানে আমি হাফ চামচ পরিমাণ আদা এবং 1 চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, 1 চামচ পরিমাণ রসুন বাটা এবং 1 চামচের 3/1 ভাগ জিরা বাটা আমরা একটু কষিয়ে নিলাম। তারপর একটু পানি দিয়ে লবণ দিয়ে আমরা এই মশলাটাকে উপরে তেল উঠে আসার আগ পর্যন্ত অপেক্ষা করছি। তো এখানে আপনাদেরকে আরও অ্যাড করতে হবে হাফ চামচ মরিচ এবং 1 চামচ হলুদ এবং এখানে পরিমাণ মতো একটু মাংসের মশলা বাজারে যেটা পাওয়া যায় সেটা দিবেন। তারপর আমরা এখানে একটা টমেটো ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি। এই টমেটোগুলো কিন্তু একেবারে মিশে যাবে। তারপর আমরা এটাকে কষানোর পর এটার মধ্যে আমরা কয়েকটা আনুমানিক 3টা আলু, বড় সাইজের 3টা আলু ছোট ছোট করে সিঙ্গারার ভিতরে যেমন করে দেয় ওই আলুগুলোকে কুটি কুটি করে কেটে এটাকে আমরা কষিয়ে নিচ্ছি। কেননা এই আলুটা যত ভালো হবে, যতটুকু আপনি ভালো করে রান্না করতে পারবেন, আপনার সিঙ্গারাটা খেতে কিন্তু ততই স্বাদ হবে। এই জন্য এই আলুটাকে কিন্তু খুবই ভালো করে রান্না করতে হবে। তো এখন আমরা এটাকে অল্প একটু পানি দিয়ে ভালো করে এটাকে কষানোর জন্য ঢেকে রাখবো আনুমানিক 3 মিনিটের মতো। যখন 3 মিনিট হয়ে যাবে তখন আমরা এটাকে তুলে দেখব। এই দেখুন, একেবারে পানি শুকিয়ে গেছে। তো এটাকে আমরা এখন সিদ্ধ হওয়ার জন্য আবারও একটু বেশি পরিমাণের পানি দিয়ে ঢাকনা খোলা অবস্থায় রেখে দেব। তো ঢাকনা খোলা অবস্থায় রাখতে রাখতে যখন আমরা আরও 7 মিনিট অপেক্ষা করেছি, তারপর দেখুন আমাদের এই আলুটা কতটুকু হয়েছে, একেবারে হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। তখন আমরা এই কয়েকটা আলু ভেঙে দিব। ভেঙে দিলে কিন্তু একটু লাসা লাসা ভাব হবে। তারপর এটার মধ্যে আমরা 2টা পেঁয়াজ এবং 4টা মরিচ ছোট ছোট করে কুচি করে দিয়ে দিয়েছি এবং গরম মশলা, এটাকে আমরা ভালো করে ব্লেন্ড করে তারপর এটার মধ্যে ছিটিয়ে দিচ্ছি। এটা রান্নার পরে দিতে হবে, আগে দিলে কিন্তু এত একটা গ্রান থাকবে না। আর এই পেঁয়াজগুলো কাঁচা কাঁচাই থাকবে। এখন আমরা এটাকে চুলা থেকে নামিয়ে ফেলবো। তো অপর দিকে আমরা যে আটাটা ঢেকে রেখেছিলাম সেই আটাটা এখন আমরা তুলে দেখব কতটুকু হয়েছে। তো আমরা এখনই চুলা থেকে এটাকে নামিয়ে ফেলছি শুকনো হয়ে আসার আগ পর্যন্ত। দেখুন একেবারে শুকিয়ে গেছে। আর পেঁয়াজগুলো কিন্তু পরে দিতে হবে, তাহলে কিন্তু যখন সিঙ্গাড়াটা ভাজা হবে তখন ওই ভাজার মধ্যে এই পেঁয়াজগুলো কিন্তু একটু একটু সিদ্ধ হয়ে যাবে, তখন খেতেও ভালো লাগবে। তো আমরা এখন আটাটা তুলে নিলাম এবং এটাকে আমরা একটা জায়গার মধ্যে রেখে ছোট ছোট করে কেটে নিচ্ছি। যতগুলো কাটা হবে ততগুলো আমাদের সিঙ্গারা হবে, আর একটা আটা থেকে 2টা সিঙ্গারা হবে। আর সিঙ্গারার জন্য যে ডোটা তৈরি করা হয় এবং ওটা কিন্তু যে আটাটা আমরা এখন বেলে নিচ্ছি, এটা কিন্তু পরিমাণে সমচার যেমন গোল হয়, এটা কিন্তু গোল হবে না। এটা সকলেই হয়তো বা জানি, এটা একটু লম্বা টাইপের হবে। যত বেশি লম্বা হবে আমাদের সিঙ্গারাটাও কিন্তু তত বড় হবে এবং ভালো হবে। তো এটা আমরা একটু ময়দা দিয়ে আস্তে আস্তে বেলে এটাকে লম্বা করে নিচ্ছি। আর যখন লম্বা করে নিব তখন আমরা এটার মধ্যে দিয়ে যদি কেটে নেই, তখন কিন্তু আমাদের একটা ছোট লম্বা রুটির মাধ্যমে কিন্তু আমাদের 2টা সিঙ্গারা হবে।
তো দেখুন আমরা একটু বড় বেশি করেই লম্বা করছি, আর এটা কিন্তু এত পাতলা করা যাবে না, একটু মোটা করতে হবে, না তো আবার সিঙ্গারাটা ফেটে যাবে। তো এখন আমরা এটাকে ভালো করে কেটে নিলাম। তো দেখুন দুইটা ভাঁজ হয়ে গেছে, দুইটার মাধ্যমে দুইটা সিঙ্গারা হবে। তো এটা কিন্তু অনেকেই পারে না কিভাবে ভাঁজ করতে হয়। তো আমরা ভাঁজ করার জন্য নর্মাল পানি দিয়ে একটু কাঁচা আটা একেবারে নরম করে গুলে নিয়েছি, যাতে করে জোড়া লাগানো যায়। তো এটা আমরা দিয়ে জোড়া লাগিয়ে নিচ্ছি। তারপর ভিতরে আমরা এমন করে গুল করে বানিয়ে নিলাম। তারপর এটার আশপাশ দিয়ে আমরা আবারও সেই কাঁচা আটাটা দিয়ে এটার মধ্যে ধরে দুই পাশ মিলিয়ে দিব, দুই পাশ, আর দুই পাশ খোলা থাকবে। তারপর ওই পাশটা টেনে আবার এই পাশে লেগিয়ে দিতে হবে। যদি লাগিয়ে দেই তখন কিন্তু একেবারে আমাদের সিঙ্গারাটা দোকানের মতো হয়ে যাবে। দেখুন একেবারে দোকানের মতো হয়ে গেছে। আমি আরেকটা আপনাদেরকে সকলের বোঝার সুবিধাতে বানিয়ে দেখাচ্ছি। এই প্যাঁচটা কিন্তু অনেকেই দিতে পারে না, আর পারে না বিধায়ী তারা সিঙ্গারাটা বানাতে পারে না। তো দেখুন গোল হয়ে গেছে। আবারও আমরা পরিমাণ মতো আলু দিয়ে দিচ্ছি। তারপর আশপাশ দিয়ে আমরা এটার যে কাঁচা আটাটা বানিয়েছিলাম লাগানোর জন্য, জোড়া লাগানোর জন্য, সেটাকে ভাঁজ করে দিয়েছি। তারপর ওই পাশটা টেনে আবার এই পাশে লাগিয়ে দিলাম, তারপর আবার জোড়া লাগিয়ে দিলাম। দেখুন এটাও কিন্তু আগেরটার মতো হয়ে গেছে। আর আটাটা কিন্তু একটু মোটা হতে হবে, যদি পাতলা করেন তখন কিন্তু আবার ফেটে যাবে। তো পরিমাণ মতো তেল দিয়ে একটা প্যানের মধ্যে আমরা এটাকে গরম করে নিব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমরা যে সিঙ্গারাগুলো বানিয়েছি সবগুলো এটার মধ্যে ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পর চুলার আঁচটা কমিয়ে দিব। বেশি দিলে কিন্তু আপনার সিঙ্গারাগুলো পুড়ে যাবে। তাই আমরা এটার মধ্যে যখন গরম হয়ে যাবে তখন আমরা এটার মধ্যে সিঙ্গারাগুলো সবগুলো একসাথে ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পর আমরা যদি এখানে আনুমানিক 2.5 মিনিটের মতন অপেক্ষা করি তাহলে কিন্তু আমাদের সিঙ্গারাগুলো একেবারে ভাজা ভাজা মচমচে হয়ে যাবে। আর যদি হিটটা আপনি বেশি দেন তখন কিন্তু আপনার সিঙ্গারাগুলো পুড়ে যাবে। তাই একটু সাবধানতার সাথে এই কাজটা করতে হবে। তারপর দেখুন এই যে আমাদের সিঙ্গারাগুলো মোটামুটি এক পাশ ভাজা হয়ে গেছে। তখন আমরা এটাকে উল্টিয়ে দিব। উল্টানোর জন্য আমরা অপেক্ষা করছি। আস্তে আস্তে আমরা সবগুলো সিঙ্গারা উল্টিয়ে দিচ্ছি। দেখুন আমাদের সিঙ্গারা কিন্তু এক পাশ মোটামুটি হয়ে গেছে। তবে আরেকটা কথা মনে রাখতে হবে, সিঙ্গারা, সমোচা, পুরি এগুলো কিন্তু ডোবা তেলে ভাজতে হয়। অল্প তেলে ভাজলে কিন্তু এটা খেতেও এত স্বাদ হয় না, আবার ভালোও লাগে না। তো আমরা দেখুন সিঙ্গারার এক পাশ মোটামুটি হয়ে গেছে। তারপর আমরা আস্তে আস্তে উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো সিঙ্গারা ভেজে নিচ্ছি। চুলার আঁচটা কমিয়ে, বাড়ালে কিন্তু পুড়ে যাবে। তাই খুবই সাবধানতার সাথে এই কাজটা করতে হবে। তো বন্ধুরা দেখুন আমাদের সবগুলো সিঙ্গারা কিন্তু এখন মোটামুটি ভাজা হয়ে গেছে, মচমচা হয়ে গেছে। তো এখন আমরা আস্তে আস্তে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার জন্য তেলগুলো ভালো করে ঝরিয়ে নেবেন। আর যেখানে রাখবেন আপনি সেখানে একটা টিস্যু দিয়ে অথবা কাপড় দিয়ে যদি রাখেন তাহলে কিন্তু আপনার এত তেল খেতে হয় না। আর তেল খেলেও কিন্তু গ্যাস্ট্রিক হয়, অনেক সমস্যা হয়, যারা মোটা তাদের পেটের মধ্যে অনেক চর্বি জমে। এজন্য আপনারা যখন সিঙ্গারাগুলো তুলবেন, সমোসাগুলো তুলবেন, তখন কিন্তু খুবই ভালো করে তেলগুলো ঝরিয়ে নেবেন এবং যেখানে সিঙ্গারাটা রাখবেন সেখানে একটা পেপার অথবা টিস্যু কাগজ দিয়ে তারপর সিঙ্গারাটা রাখবেন। তাহলে সিঙ্গারার মধ্যে যে অবশিষ্ট তেলগুলো এগুলো কিন্তু সেই টিস্যু অথবা পেপারগুলো টেনে নেবে। তখন আমরা সবগুলো সিঙ্গারা তুলে নিচ্ছি চুলা থেকে। তো দেখুন আমাদের সিঙ্গারাগুলো কতটুকু সুন্দর হয়েছে। তারপর আমরা একটা টিস্যুর মধ্যে রেখে দিচ্ছি, তাহলে কিন্তু তেলগুলো আমাদের এত ক্ষতি হবে না। তো দেখুন এই যে আমাদের সিঙ্গারাটা এখন কতটুকু সুন্দর হয়েছে। কথা খুবই ভালো করে মাথায় রাখতে হবে, সিঙ্গারাগুলো যখন আপনি চুলা থেকে নামাবেন তখন কিন্তু সিঙ্গারাগুলো এত একটা শক্ত হবে না। একটু দেরি হবে, যখন সিঙ্গারাগুলো যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখনই কিন্তু সিঙ্গারাগুলো শক্ত হয়ে আসবে। তাই আফসোস করার কোনো কারণ নেই, আমার সিঙ্গারাগুলো কেন এত শক্ত হলো না অথবা কেন এত ভাজা হলো না, এই জন্য চিন্তিত হবেন না। তো বন্ধুরা রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিবেন, আর অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।